ঠিক আছে সুজ ভাই, না আর কি সব করার কিছু নেই। সমস্যা হবে না, কিন্তু তাড়াতাড়ি বেড কেটে বলতে এই এখনই বেড কাট দিয়ে আবার পানি হলি লাগানো যাবে। পানি হলে একটা দুটো শেষ হবে, ওই মাটি দিয়ে লাগাবে করবে। তা নাহলে এই তো লাগাবার না তো, বেড করে রেখে দেবো। বুঝলে বেড কেটে মাটি শক্ত হবে তারপর। ওই জন্য আমরা একটু লাগাইছি। ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। কালকে শেষ করে দিচ্ছি।